আজ এই ম্যাগিটা অনেক মজা করে খাবো। ওয়াও, ভালো একটা আইডিয়া। এই বল্টু, দাঁড়াও দাঁড়াও, একটা ভিডিও পেয়েছি, ভিডিওটা আগে দেখো একবার। ম্যাগিতে এইভাবে কালি লাগিয়ে ছাপ তুললে সেটা চাইনিজ লেখা হয়ে যায়। ওয়াও, তাড়াতাড়ি চলো, আমরা এটা ট্রাই করে দেখবো। নাও, এই হেয়ার ড্রায়ারটা দিয়ে ম্যাগিটা শুকিয়ে নাও। হ্যাঁ দাও, এটা আমি শুকিয়ে পুরো নতুনের মতো করে দিচ্ছি। ওয়াও, ওকে। দাঁড়াও, এবার এতে ভালোভাবে কালি লাগিয়ে দিই। এই তো হয়ে গেছে। এবার এই পেপারে ছাপ তোলো। আরে ছাপ উঠলো না কেন? যা বাবা, কিছুই তো উঠছে না। তার মানে ভিডিওতে আমাদের ঠকিয়ে দিয়েছে। আমি সব কিছু জানি না, আমি গেলাম।